আমাদের দেশে এখন যে তাপমাত্রা চলতেছে, জি ভাই। 50-এর কাছাকাছি চলে যায় মাঝে মাঝে। এই যে প্রচন্ড গরম, এই গরমের মধ্যেও কিন্তু আপনার এই ব্যাচটা নিপলেই করতেছেন। জি জি। তো কোনো ধরনের কি গ্রোথে সমস্যা পাইছেন বা মুরগি পানি খায় না, এরকম কোনো সমস্যা হয়েছে গ্রোথের কিনা? সমস্যা হয় নাই, বরঞ্চ আগের চেয়ে আমার রেজাল্ট ভালো আছে। কারণ কি, মুরগি এক পাশে চাইপে থাকে, পানি এক পাশে শেষ হয়ে যায়, আরেক পাশে পানি থেকে যায়। মুরগি ওই পাশের মুরগিগুলো যেমন এই পাশে এসে পানি খায় না। আর এটার সুবিধা এইটা যে এটার মধ্যে পানি সবসময় থাকে। ওইখানে যদি 100 মুরগি বসে থাকে, পানি এখান থেকে 100 মুরগি খাইতে পারে। তার মানে আপনি বলতে যাচ্ছেন যে আপনার গ্রোথে কোনো সমস্যা হয় না না? না, ওরকম সমস্যা আমার হয় নাই, বরঞ্চ এটার মধ্যে আরো ভালো, মোটামুটি আমি রেজাল্ট ভালো পাইতেছি।